আসসালামু আলাইকুম বন্ধুরা, সকাল সকাল চলে আসলাম আবার কৃষি খেতে। তো আমরা প্রায় সময় এখানে আসি, এখানে অনেক সবজি চাষ হয়। আমাদের এদিকে অনেক মানুষই এই ধরনের সবজিগুলো চাষ করে। এর মধ্যে আমরা আসার কারণ হলো ক্ষীরা ক্ষেত। আমরা এদিকে যেটা আমরা ক্ষীরা বলি। তো এখানে ক্ষীরা ক্ষেত আছে, তো আমরা ক্ষীরা খাওয়ার জন্য কয়েকজন মিলে যাওয়ার উদ্দেশ্যে আসলাম। তো দেখতেছি নদী থেকে পানি দিচ্ছে ফসলগুলোতে। আর এই যে দেখতেছেন